হ্যালো এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে করে দেখাবো চিকেন ক্যাশনাট সালাদ। নামটা বড় হলেও তৈরি করা কিন্তু কোনো ব্যাপারই না। খুব সহজ আর ঝটপট তৈরি করা যায় এটা। রান্না শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো ঝামেলা করা লাগে না। আর সহজ সহজ রেসিপি দেখতে চাইলে বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করবেন চিকেন ক্যাশনাট সালাদ। যেহেতু চিকেন ক্যাশনাট সালাদের নাম, তাই চিকেনটা তো লাগবেই। চিকেন প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেন ব্রেস্ট পিসকে এরকম ছোট ছোট টুকরা করে নিতে হবে। এখানে 1.5 কাপ চিকেন কিউব নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস আর স্বাদ মতো লবণ। সব কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। আর এখানে নিয়েছি 1 কাপ চিংড়ি মাছ কুচি। এর মধ্যেও ঠিক একই উপকরণ দিয়ে দিচ্ছি যেগুলো দিয়ে চিকেন ম্যারিনেট করেছিলাম। চিংড়িটা আপনারা আলাদা ম্যারিনেট না করে চিকেনের সাথেও ম্যারিনেট করে নিতে পারেন। এটাকেও 10 মিনিট রেস্টে রাখবো। এবার একটা প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে 1.5 কাপ কাজু বাদাম দিয়ে দিচ্ছি। হালকা করে কাজুগুলো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন কালার হয়। বাদামগুলো প্রায় হয়ে এসেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলে আর একটু তেল যোগ করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। একইভাবে চিংড়িগুলোকেও ভেজে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন আর চিংড়ি একই সাথে ভেজে নিতে পারেন। আর এখানে একটা শসা, একটা গাজর আর হাফ ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। সালাদের জন্য চিকেন, প্রন, কাজু আর ভেজিটেবলস রেডি। এখন ড্রেসিং তৈরি করার পালা। এজন্য একটা বোলে 2.5 টেবিল চামচ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। এর মধ্যে 2 টেবিল চামচ টমেটো সস যোগ করছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই আর 1 চা চামচ চিনি। যেহেতু টক দইটা খুবই টক, তাই 1 চা চামচ চিনি দিয়ে সব কিছু ব্যালেন্স করে নিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন একটুও লাম্পস না থাকে। এবার ড্রেসিংয়ের মধ্যে কেটে রাখা ভেজিটেবলগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছু মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি, তারপরে দিয়ে দিচ্ছি চিকেন। ভেজে রাখা কাজু বাদামগুলোও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো মতো এবারে মিশিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল চিকেন ক্যাশনাট সালাদ। দেখলেনই তো কতটা সহজে তৈরি করা যায়। একবার তৈরি করে দেখুন, অবশ্যই ভালো লাগবে মজাদার এই সালাদটা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমার রেসিপিটা ফলো করে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।